হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আনবক্সিং করছি স্যামসাং গ্যালাক্সি ট্যাব A7.0 কে। তো আনবক্সিংয়ের প্রথমেই এটাকে কিছু ফিচার জেনে নেওয়া যাক। এটা একটা 4G ভোল্টি ট্যাব যেটা রান করছে 5.0 ওএসের উপর, এবং এটাতে 7.7 ইঞ্চি স্ক্রিন আছে, এবং এটাতে 4000 mAh ব্যাটারি আছে, ফুল এইচডি প্লেব্যাক এবং এইচডি রেকর্ডিংয়ের সাথে এটা আসছে। এমনকি দুটো সিম এটাতে আপনি কানেক্ট করতে পারবেন, প্লাস মেমোরি কার্ড, মানে সিঙ্গেল সিম প্লাস মেমোরি কার্ড, 1.5 GHz কোয়াড কোর প্রসেসর উপর রান করছে। তো চটপট করে আনবক্সিং করে নেওয়া যায় স্যামসাং গ্যালাক্সি ট্যাব A7.0 কে। বন্ধুরা, তাহলে আনবক্সিংটা শুরু করা যাক। প্রথমেই দেখতে পাচ্ছেন স্যামসাং গ্যালাক্সি ট্যাবে একটা প্লাস্টিক একটা র্যাপার দিয়ে পুরোটাই সিল করা আছে। আমি সেটাকে নাইফ দিয়ে কাটছি। খুবই ভালোভাবে সিল করা আছে। এটাকে সাইড করলাম, কেটে বেরিয়ে এটাকে এবার সাইড করলাম। এবার দেখতে পাচ্ছেন আমরা বক্সটা পুরো বেরিয়ে গেছে। এবার দেওয়া আছে স্যামসাং একটা সিল দেওয়া আছে। এই সিলটাকে আমরা এবার চাকু দিয়ে কেটে নেব। চাকু দিয়ে কাটার পর আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে দিকে ট্যাবটা আছে। ট্যাবটাকে আস্তে আস্তে আমরা বাইরের দিয়ে বের করে নেব। ফাইনালি ট্যাব বেরিয়ে গেছে। এবার ট্যাবটাকে আমি বের করছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা যে ট্যাবটা একটা ওই থিন পেপার টাইপ, একটা ওই প্লাস্টিক টাইপ দিয়ে পুরো প্যাক করা আছে। ওটাকে আমি বের করাচ্ছি। ফাইনালি বেরিয়ে এলো ট্যাবটা বেরিয়ে এলো। পিছন দিকে স্যামসাং ব্র্যান্ডিং দেওয়া আছে, লুকটা খুব ভালোই আছে। তো ফার্স্ট আমি ট্যাবটাকে বুটিং করে নিচ্ছি এবং দেখা যাক এখন বক্সে কী আছে। প্রথমে একটা চার্জারের পরে আছে একটা ট্রাভেল অ্যাডাপ্টার, এবং মনে হচ্ছে যেটা স্যামসাং এখন তার ডিভাইসগুলোর সাথে কোনো রকম হেডফোন দিচ্ছে না। তো আরেকটা মনে হচ্ছে কুইক স্টার্টআপ গাইড, পরে দেখছি। এটাকে আমি পরে দেখছি, এগুলোকে রেখে দিচ্ছি পরে। এখন আপাতত স্যামসাং ট্যাবটাকে এখন বুটিং করে যান। ওয়েলকাম লেখা দিয়ে দিয়েছে। আপাতত বুটিং করে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, বুটিং হয়ে গেছে, রেডি। এবার আপনারা দেখতে পাচ্ছেন পিছন থেকে একটা ব্ল্যাক ম্যাট ফিনিশ দেওয়া আছে, এবং এটা একটা 8GB রম প্লাস এর সাথে আসছে 1.5GB র্যাম। তো পিছন থেকে স্যামসাংয়ের ব্র্যান্ডিং দেওয়া আছে, তার উপরেই দেওয়া আছে 5 মেগাপিক্সেল অটো ফোকাসিং রিয়ার ক্যামেরা, এবং তার পাশে দেওয়া আছে একটা স্পিকার। এবং এদিকে চলে আসে একটা সিম ঢোকানোর জায়গায়, মাইক্রো এসডি ঢোকানোর যেটাতে আপনি 200GB পর্যন্ত এক্সপেন্ডেবল মেমোরি কার্ড লাগাতে পারেন। এবং পিছন দিকে দেওয়া আছে মাইক্রোফোন ঢোকানোর জায়গা, যেখানে আপনি কলিং পারপাসের জন্য আপনার সাউন্ডগুলো রেকর্ড করতে পারেন। এদিকে ভলিউম ঢোকানোর বাটন এবং তার সাথে লক স্ক্রিন বাটন। এদিকে হেডফোন ঢোকানোর জ্যাক প্লাস চার্জার ঢোকানোর জ্যাক পুরোপুরি। এদিকে একটা 2 মেগাপিক্সেল ফ্রন্ট ফেসিং ক্যামেরা দেওয়া আছে। এদিকে এটাতে কিন্তু কোনো রকম ফিঙ্গারপ্রিন্ট দেওয়া হচ্ছে না ট্যাবটাতে। তার সাথে ট্যাবটাতে আমি আনলক করলাম। ট্যাবটাতে আনলক করার পরেই প্রথমে চোখে পড়লো কিডস মুড। এটাতে 4.0 কিডস মুড এনেবেল আছে। এটার সাথে আপনি ব্লুটুথ 4.0 পেয়ে যাবেন, তার সাথে NFC পাবেন না, কিন্তু ওয়াইফাই পেয়ে যাবেন। এবং তার সাথে আপনি OTG বা কেবল ঢোকানোর সুবিধাটা এটার সাথে পেয়ে যাবেন। তো এটা একটা 4G ভোল্টি পুরো ট্যাব। আপনি সাথেই জিওর সাথে এটা ভরপুর মজা নিতে পারেন। এর সাথে কিছু ইনবিল্ড অ্যাপস দেওয়া আছে। তো ক্যামেরার ক্ষেত্রে বলা যায় এটা ক্যামেরাটা খুব একটা ইমপ্রেসিং না হলেও মোটামুটি কাজ চলে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে রিয়ার ক্যামেরার কিছু স্যাম্পেল, এবং পিছন দিকে সামনের ক্যামেরার দিকে দেখা হলে দেখতে পাচ্ছেন মোটামুটি তাও কাজ চলে যাওয়ার মতো। সেলফি তোলার জন্য কাজ চলে যায়। বেসিক্যালি এটা স্টুডেন্টদের জন্য কোনো ডকুমেন্টস বা আপনার অফিস পারপাসের জন্য এটা আপনি ইউজ করতে পারেন।
মানে স্যামসাংয়ের ট্যাব, স্যামসাংয়ের ব্র্যান্ডিং আছে এটাতে আপনারা লং লাস্টিং একটা ভালো একটা ফিচার সমস্ত কিছু ভ্যালু ফর মানি পেয়ে যেতে পারেন। তো অ্যামাজনে এটা আপনি পেয়ে যেতে পারেন 9500 টাকায়। এটা আপনারা অনলাইন এবং অফলাইন দুটো মার্কেটেই পেয়ে যাবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটাকে পরবর্তীকালে আরও ভিডিও পেতে। থ্যাংক ইউ।